प्रिय शिक्षार्थी अनलाइन क्लासे आमी मोहम्मद हासिबुल इस्लाम प्रभाषक बिलचरण शहीद शामसुज्जा सरकारी कलेज गुरुदासपुर नाटोरेर पक्ष थेके सबाई के सुस्वागत। आमी आशा करी तुम्हारा स्वास्थ्य विधि मेने घरे थेके निजेके सुरक्षित रेखे नियमित लेखापड़ा चालिये जाच्छो। प्रिय शिक्षार्थी आज आमी बीबीए अनार्स फार्स्ट इयर डिपार्टमेंट अफ अकाउंटिंग कोर्स प्रिंसिपल्स अफ अकाउंटिंग चैप्टर थ्री द अकाउंटिंग प्रोसेस अकाउंटिंग प्रोसेस अकाउंटिंग इक्वेशन सम्पर्के तुम्हारे सामने आलोचना करब। अकाउंटिंग इक्वेशन अर्थात हिसाब समीकरण शुद्ध अकाउंटिंग डिपार्टमेंट छात्र नए ये चैप्टर थ्री अर्थात अकाउंटिंग इक्वेशन यहाँ मैनेजमेंट फिनान्स मार्केटिंग एवं बीबीएस पास कोर्स सकल शिक्षार्थी खूब गुरुत्वपूर्ण। प्रिय शिक्षार्थी तेल हिसाब समीकरण की हमें जाना दरकार। दुतर्क दाखिलर नियम अनुजाई प्रति लेंदेन द्वैत सत्तार ऊपर प्रतिष्ठित लेंदेन द्वैत सत्ता विश्लेषण पूर्वक एक हिसाब के डेबिट और एक हिसाब के क्रेडिट दिखे लिपिबद्ध करा है। लेंदेन द्वैत सत्तार ऊपर निर्भर कर आधुनिक हिसाबशास्त्रविदगण हिसाब से गाणितिक सम्पर्क आविष्कार करें उभय मूलत हिसाब समीकरण। हिसाब समीकरण मूल कथा हे एक प्रतिष्ठान मोट सम्पदर ओपर अन्न्य पक्षर दाबी मोट मालिकाना शर्त समान है अर्थात हमें ए समान इटा देखाते पारि आसि एखाने ए ते एसेट्स ताहले एसेट्स माने सम्पद ताहले आमादेर जाना दरकार सम्पदटा कि सम्पद हलो जा आमरा व्यवहार करी जार मध्य सुविधा बा उपयोगिता पाई सेटाई होच्छे आमादेर सम्पद अर्थात जाहा व्यवहार करी ताहाई आमादेर सम्पद। इक्विटी अर्थात स्वार्थाधिकार सम्पदेर उपर दाबी बा अधिकारके बला हय इक्विटी। एकटि प्रतिष्ठानेर प्रति एक प्रतिष्ठान प्रति दूटी पक्ष दाबी थे से दूटी दाबीटा हे प्रथम हे मालिक पक्ष दाबी दू हे विभिन्न पक्ष दाबी सम्पदर ऊपर मालिक पक्ष दाबी के बला है मालिकाना शर्त और सम्पदर ऊपर विभिन्न पक्ष दाबी के बला है दाय तेल से दाय दाय हे जाशोध करते हे दाय एगुलर भित समीकरण सूत्रटी लिखते परि ए समान एल प्लस ओ अर्थात सम्पदर ऊपर विभिन्न पक्ष दाबी के बला है दाय और सम्पदर ऊपर मालिक पक्ष दाबी के बला है ऑनर इक्विटी। प्रिय शिक्षार्थी तेनालीर इक्विटी एक्टर एक चित्र सहाजे इतना एक विश्लेषण करनार इक्विटी ऑनर इक्विटी साधारण चार्टी उपादान द्वारा प्रभावित है कयटी उपादान द्वारा चार्टी उपादान द्वारा ये प्रभावित है। ये ऑनर इक्विटी एखे कि इनक्रीज अर्थात प्लस एखे कि डिक्रीज अर्थात माइनस एखे कैपिटल रेभिन्यू ये दुटो हे बृद्धिकारी उपादान यदि ड्रईंग और एक्सपेन्सेस ये दुटो हे ह्रासकारी उपादान ऑनर इक्विटी विश्लेषण कर निम्नोक्त भावे देखाते पे ऑनर इक्विटी समान सी प्लस आर माइनस डी माइनस एक्सपेन्सेस अर्थात ऑनर इक्विटी कैपिटल रेवेन्यू ड्रॉइंग एक्सपेंसेस ऑनर इक्विटी वर्धित रूप भित समीकरण सूत्रटी एभवे लिखते पारी अर्थात एसेट्स समान लाइबिलिटीज जो कैपिटल जो रेवेन्यू
বিয়োগ ড্রয়িং বিয়োগ এক্সপেন্সেস। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা অনার ইকুইটি যে অনার ইকুইটি বিশ্লেষণ করে যে বর্ধিত রূপ পায়, সেই বর্ধিত রূপের ভিত্তিতে আমরা হিসাব সমীকরণের কি সূত্রটি এরকম লিখতে পারি। এখন তাহলে আমরা আসি ক্যাপিটালটি কি আমাদের জানা দরকার। ক্যাপিটাল মূলধন, অর্থাৎ ক্যাপিটাল হচ্ছে মালিক কর্তৃক ব্যবসায় বিনিয়োগকৃত, মালিক কর্তৃক ব্যবসায় বিনিয়োগকৃত বস্তু ও সেবাকে বোঝায় মূলধন, সেবাকে বলে মূলধন। তারপরে আসে উত্তোলন, উত্তোলনটা হচ্ছে মূলধনের ঠিক বিপরীত, অর্থাৎ মালিক কর্তৃক ব্যবসা হতে গৃহীত বস্তু সেবাগত সুবিধা। এরপরে আসে রেভিনিউ, অর্থাৎ আয়, কোন পণ্য বা সেবার বিনিময়ে প্রাপ্ত নগদ বা বস্তুগত আন্তঃপ্রবাহটাই হচ্ছে আয় বা রেভিনিউ। এরপরে আসি আমরা ব্যয়, আয় অর্জন করতে কোনো পণ্য বা বস্তুর বিনিময়ে যা প্রদান করতে হবে তাই হচ্ছে ব্যয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা সমীকরণটা অর্থাৎ এই সমীকরণের যে বিভিন্ন বিশ্লেষণ করে সূত্রটা আসে সেটা আমরা তোমাদের দেখালাম, আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। এখন একটি ছোট্ট উদাহরণের মাধ্যমে এই সমীকরণটার প্রয়োগ বা প্রভাবটা তোমাদের আমি দেখাব। এই যে আমি যে কয়েকটা লেনদেন অর্থাৎ নিয়ে তোমাদের যে একটা এই লেনদেনগুলো আমি সমীকরণে কীরকম প্রভাব পড়বে তা আমি একটা অঙ্কের মাধ্যমে দেখাবো। এখানে বলা আছে শো দ্য ইফেক্টস অফ দ্য অ্যাকাউন্টিং ইকুয়েশন ফর দ্য মান্থ অফ জানুয়ারি 2020 ফ্রম দ্য ফলোয়িং ট্রানজাকশন। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা একটা চক টানি, এটা আমার অ্যাসেটস, এটা আমার লাইবিলিটিজ যোগ ওনার ইকুইটি, অর্থাৎ অ্যাসেট সমান লাইবিলিটিজ যোগ ওনার ইকুইটি কি হবে, সমান হতে হবে। আমরা মাধ্যমিক পর্যায়ে জেনে এসেছি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড যেমন প্রমাণ করতে হবে, ঠিক অনুরূপভাবে আমাকে অ্যাসেট সমান লাইবিলিটিজ যোগ ওনার ইকুইটিও সমান প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমরা কি ডেট, এখানে কি এখানে আমরা ক্যাপিটাল লিখি। আচ্ছা তাহলে এখন খেয়াল করতে হবে এই যে দুটি আমার এরিয়া, এটা সম্পদ সম্পদ সম্পদ, এটা দায় দায়, এই কোনো সম্পদ কখনোই এই দায়ের দিকে আসবে না, যদি আসে তাহলে ভুল, অনুরূপভাবে কোনো দায় এদিকে সম্পদের দিকে আসবে না, যদি আসে তাহলে ভুল। এই এরিয়াকে আমি প্লাস এরিয়া বলতে পারি, এই এরিয়াকে আমি মাইনাস এরিয়াও বলতে পারি, এই এরিয়াকে আমি ডেবিট এরিয়া বলতে পারি, এই এরিয়াকে আমি ক্রেডিট এরিয়াও বলতে পারি। তাহলে এখন প্রিয় শিক্ষার্থীরা, যে যদি যেহেতু ডেবিট এরিয়া অর্থাৎ সম্পদ ডেবিট হলে এইদিকে এইদিকে এখানে বসবে, যদি কোনো সম্পদ কোনো কারণে ক্রেডিট হয় তাহলে এদিকে কিন্তু আসবে না। তাহলে এখানে আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে ওই সম্পদ আমরা কি জানি ডেবিট ক্রেডিট হয় তাহলে বিয়োগ করতে হয়, যেমন প্লাস মাইনাস কি করতে হয় বিয়োগ করতে হয়, অনুরূপভাবে আমরা ওই সময় যেমন ক্যাশ যদি আমার ডেবিট হয় তাহলে আমি এখানে লিখব, অনুরূপভাবে ক্যাশ যদি আমার কোনো কারণে ক্রেডিট হয়ে যায় যেমন আসবাবপত্র ক্রয় করলে ক্যাশ ক্রেডিট হচ্ছে তাহলে ক্যাশ কিন্তু এদিকে আসবে না, এই ক্যাশের থেকে তখন কি হবে বাদ হবে, অর্থাৎ প্লাস মাইনাসের সূত্র নিয়ম অনুযায়ী কী হবে বাদ হবে। এখন দেখো লেখা আছে রোহিম স্টার্ট বিজনেস উইথ ক্যাশ টাকা 1,50,000 টাকা, তাহলে আমরা লিখব 2020 সনের January 1 রোহিম 1,50,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করলেন, তাহলে কি হচ্ছে ব্যবসা কি হলো 1,50,000 টাকা বৃদ্ধি পেল এবং কি হলো মূলধনের পরিমাণও 1,50,000 টাকা বৃদ্ধি পেল।
তাহলে প্রথমটা আমরা কিন্তু লেনদেনটা সমীকরণে প্রয়োগ আমরা দেখালাম। নেক্সট আসে পারচেজ ইকুইপমেন্ট অন অ্যাকাউন্ট, অর্থাৎ ইকুইপমেন্ট ধারে ক্রয়, কোন সম্পদ যদি আমরা ধারে ক্রয় করি, ব্যবসার সম্পদ আসলো কি ইকুইপমেন্ট, অর্থাৎ এটা 10 তারিখ, ইকুইপমেন্টের দাম কত, ইকুইপমেন্ট 20,000 টাকা। কিন্তু ইকুইপমেন্টটা যদি আমরা নগদে ক্রয় করতাম তাহলে নগদের পরিমাণ কমে যেত, ইকুইপমেন্টটা আমরা ধারে ক্রয় করছি তাহলে কি আমার পাওনাদার সৃষ্টি হয়েছে, অর্থাৎ তাহলে কি হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল কত টাকা, 20,000 টাকা। এরপরে আমরা আসি পেমেন্ট অফ অ্যাকাউন্টস পেয়েবল পাওনাদারকে প্রদান, এটা আমার হচ্ছে 15, পাওনাদারকে প্রদান করলে তাহলে পাওনাদারের পরিমাণ কমে যাবে, তাহলে কত টাকা পাওনাদারকে প্রদান করছে, 5,000 টাকা। পাওনাদারকে প্রদান করলে কি হয় নগদ টাকাও কমে যাবে, তাহলে 5,000 আমরা নগদ থেকে কমা দিলাম, পাওনাদার থেকেও কমিয়ে দিলাম। এরপরে আসে কি 20 তারিখ সার্ভিস রেন্ডার্ড ফর ক্যাশ টাকা 15,000 অ্যান্ড ক্রেডিট 20,000, অর্থাৎ সেবা কার্য সম্পাদন করা হয়েছে কত, 35,000 টাকা, এর মধ্যে 15,000 আমরা নগদ পেয়েছি আর 20,000 টাকা পাইনি ধারে, তাহলে আমাদের সেবা কার্য কত করা হয়েছে, 35,000। তাহলে কি আমরা জানি ইফ এনি অন এক্সপেন্সেস দেন ক্যাশ অ্যান্ড ক্যাপিটাল রিডাকশন, ইফ এনি অন ইনকাম দেন ক্যাশ অ্যান্ড ক্যাপিটাল ইনক্রিজ। তাহলে আমাদের এখানে তো একটা আয়, আয় বৃদ্ধি পাইছে কত, 35,000 টাকা, তাহলে এই ক্যাপিটালের সাথে 35,000 টাকা আমার কি হলো, আয় হলো। এখন কে এই যে 35,000 টাকা সেবা কার্য আমরা সম্পাদন করেছি এখানে আমরা নগদ পেয়েছি কত, 15,000 টাকা, আর আমরা পাইনি ধারে, পাবো তাহলে অর্থাৎ অ্যাকাউন্ট রিসিভেবল আমি সংক্ষেপে এআর লিখলাম কত, 20,000 টাকা। এরপরে আসে ক্যাশ রিসিভ ফ্রম অ্যাকাউন্ট রিসিভেবল, অর্থাৎ কি দেনাদার নিকট হইতে আমরা কি এই যে আমাদের প্রাপ্য হিসেবে ছিল কত, 20,000, এখান থেকে 10,000 টাকা আমরা কি 25 তারিখে পেয়েছি, তার 25 তারিখে কত টাকা পেয়েছি, 10,000, 10,000 টাকা যদি পাই তাহলে আমার নগদের পরিমাণ বৃদ্ধি পেল এবং কি দেনাদারের পরিমাণ হ্রাস পেল। দেনাদারের পরিমাণ আমার হ্রাস পেয়েছে, তাহলে এখন যদি ধরো আর একটা এন্ট্রি আমি যদি যে কোনো খরচ যদি প্রদান করা হয়, যেমন ওয়েজেস পেইড টাকা 2,000, তাহলে কি ওয়েজেস পেইড টাকা 2,000, তাহলে আমরা কি করব, এই 2,000 ক্যাশ থেকে বাদ দেব আর কি করব, 2,000 যেহেতু এটা খরচ আমি বলেছি, খরচ হলে মূলধন থেকে বাদ দিতে হয়। এই তো আমাদের তাহলে এই দফাগুলো আমরা কি সমীকরণে প্রয়োগ দেখালাম, এখন আমরা প্রমাণ করব সম্পদ সমান দায় ও মালিকানা শর্ত সমান। তাহলে এখানে আমার মাইনাস কত আছে, 5, আর এখানে 2 5 2 7, তাহলে 150 60 70 75, 175-এর মধ্যে 7, অর্থাৎ 168, এখানে কত, 20,000, এখানে কত, 10,000, এখানে আসে তা এখানে 20-এর 5 বাদ দিলে 15,000, এখানে 185 মধ্যে 183, তাহলে এখানে 168 আর 20 88 আর 10 কত হলো, 98, 198,000, এদিকে কত হলো 198,000। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা তো দেখতে পাচ্ছি যে অ্যাসেটস এই এরিয়াটা কি অ্যাসেটস, অ্যাসেটস সমান কত হয়েছে 198,000 টাকা, এদিকে লাইব্রেরিজ অফ ওনার ইকুইটি সমান কত হয়েছে 198,000। তাহলে আমাদের অ্যাসেট সমান লাইব্রেরিজ যোগ অনার ইকুইটি কি ইকুয়াল বা প্রো। প্রিয় শিক্ষার্থী আগামী ক্লাসে তোমাদেরকে
শ্রমিক আরো ব্যাপকভাবে আমরা আলোচনা করব সেই ক্লাসটি তোমাদের দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং পরিশেষে তোমাদেরকে বলবো সরকারের স্বাস্থ্যনীতি মেনে তোমরা নিজেকে সুরক্ষিত রেখে ঘরে থেকে নিয়মিত লেখাপড়া চালিয়ে যাবে মনে রাখবা তুমি সুরক্ষিত থাকলে সুরক্ষিত থাকবে তোমার পরিবার সুরক্ষিত থাকবে তোমার সমাজ সুরক্ষিত থাকবে দেশ ধন্যবাদ সবাইকে।